আসসালামু আলাইকুম। আমি শাহানা সামন ব্লগ থেকে আজকে বলছিলাম, আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আজকে ওর জন্য করব চিকেন বিরিয়ানি। আমি যে চিকেনটা দিয়ে তৈরি করব, আজকে আমি চিকেনটা এখানে আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে আমি তারা ফার্ম পছন্দ করে, তাই ফার্মের কিছু চিকেন কেটে পরিষ্কার করে এখানে নিয়েছি। এবং এখানে আমি রেখেছি চিনি গুঁড়া চাউল, এখানে রেখেছি আমি বেরেস্তা করে রাখা পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ কাটা, হলুদ বাটা, মরিচ, এরপরে ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা, জিরা, পেঁয়াজ এবং পরিমাণ মতো লবণ। এখন আমি এই মাংসগুলোকে একটা পাত্রে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখন এগুলোকে নিয়ে নিচ্ছি। আমি কিছু হালকা হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে এটাকে এবং প্রায় 30 মিনিট ম্যারিনেট করে রাখছি। এর ভিতরে এখন দিচ্ছি লেবুটা আমার ছিল না, একটু লেবুর রসটা করে দিলে সবচেয়ে ভাজতে বেশি সুবিধা হয়। আমি লেবুটা ম্যারিনেট করে আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আমি চুলায় তেল বসাইতে গেলাম, তেল গরম করতে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চিকেনগুলোকে ডুবো তেলে ভাজবো। ভেজে করলে সবচেয়ে ভালো হয়। মাংসগুলোকে সাজিয়ে দিচ্ছি। রান্নাটা আসলে একটা সময় করে নিতে হয়, সময় ছাড়া রান্নাটা করা যায় না। এখন আমি আমার এই মাংসগুলোকে ভাজার জন্য আমি আগুনটা বাড়িয়ে দিলাম। এক পিঠ লাল হলে আমি আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আমি সবগুলো মশলা একসঙ্গে নিয়ে নিচ্ছি। আমার মাংসটা একদিকে ভাজা চলতেছে এবং পাশাপাশি আমি ভেজে রাখা আমার পেঁয়াজ বেরেস্তা এবং এখান থেকে আরও নিয়ে নিলাম আমি 3 চামচ বাটা পেঁয়াজ। এরপরে এর ভিতরে দিলাম আরও 2 চামচ আদা বাটা, এরপরে দিলাম এর ভিতরে আরও 2 চামচ রসুন বাটা, এরপরে হালকা একটু হলুদের পরিমাণটা একটু কম হবে, 1 চামচ মরিচ এবং ধনিয়ার গুঁড়া 1 চামচ, বড় চামচ 1 চামচ এবং জিরা বড় চামচে 1.5 চামচ। এর ভিতরে দিয়ে দিব এখন এলাচ, একটু তেলের মধ্যেও দিব এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। আমি এগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি এখন তেলে দিব। এই মাংসটা আসলে মূলত তেলে ভাজার কারণ দেশি মুরগির মতো শরীর থেকে পানিটা বের হয়ে যায়, এই কারণে ভাজাটা আমি না ভাজলেও চলে, কিন্তু ভাজলে একটু মজা হয়, এর জন্য আমি ভেজে নিলাম। এবং লাল বেশি করব না, মিডিয়াম লাল করব, কারণ মাংসটা আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা একটা করে মাংসকে তেল ঝরার জন্য উঠিয়ে নিচ্ছি।
আমি একটা একটা করে মাংসগুলোকে উঠিয়ে তেল ঝারিয়ে নিচ্ছি। মশলা আমি মাংসটা ভেজেছি, এখানে আমার মশলাগুলো এখন ঢেলে দিচ্ছি। মশলাগুলোকে ধুয়ে মানে একটু ভালো করে এটাকে কষিয়ে নিব। আমি মশলাটাকে সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দিয়ে 20 মিনিটের জন্য মশলাটাকে কষাবো। 20 মিনিটের জন্য মশলাটা আমি কষাবো। এখন ঢেকে দিচ্ছি। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখেন মশলাটা খুব সুন্দর কালার, গ্রেভিটা খুব সুন্দর আসছে। এখন আমি এই বিরিয়ানির যে মাংসগুলো আছে একটা একটা করে আমি এটাকে এই মশলার ভিতরে দিয়ে দিব। একটা একটা করে মশলার ভিতরে দিয়ে সুন্দর করে এটাকে কাচ্চি বিরিয়ানির স্টাইল অন্যরকম, বিয়ে বাড়ির কাচ্চি বিরিয়ানি একরকম। আমি ঘরের সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতিতে আমি কাচ্চি বিরিয়ানি দুই তিন রকম করে পারি। এই একটা রেসিপি যেটা এটাও একরকম। আরও একটা আছে দেশি মুরগি দিয়ে করা যায়। এটা ফার্মের লেয়ার মুরগি, আমার বাচ্চারা বেশি পছন্দ করে। আমার মেজো ছেলের জন্মদিন, এই দিনটা আমার জন্য যেমন সুখের, সবচেয়ে বেশি কষ্টের। কারণ আমার বাচ্চার জন্মের 3 মাসের ভিতরে একটা অপারেশন হয়েছিল, খাদ্যনালী অপারেশন, অবস্ট্রাকশন বলে এটা ইংরেজিতে। যে ওর 13 ইঞ্চি খাদ্যনালী কেটে ফেলে। হয়তো আল্লাহ এই পৃথিবীতে ওকে বাঁচিয়ে রেখেছে মানুষের উপকারের জন্য। আমিও ওই দিন আশা করেছিলাম যে এই বাচ্চা যেন বড় হয়ে অনেক বড় ডাক্তার হয়, এই বাচ্চা যেন বড় হয়ে মানুষের সেবায় নিয়োজিত হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়। আমি মা হয়ে এই দোয়া করি। আজকে কিচ্ছুই আমি করিনি আমার বাচ্চাটার জন্য, খালি আজকে আমার মনটাও ভালো না। একদিকে যেমন আনন্দ, একদিকে কষ্ট। আমি দুঃখ ভরা ক্লান্তে আমি আজকে রান্নাটা করতেছি। যেদিন আমার এই বাচ্চাটা 7 দিন দুধ ছাড়া ছিল, 7 দিন এই অপারেশনের পর 7 দিন বুকের দুধ খাইনি। আমি বুকের দুধগুলো বেসিংয়ে টিপা ফালাইছি। আমার এখন মোটামুটি গ্রেভিটা মশলাটা হয়ে আসছে। আমি এখন বিরিয়ানির চালটা 10 মিনিট পরে এটাকে নামিয়ে ফেলবো। একটা সসপ্যান এটা বসিয়ে দিলাম। আগে আমি বেরেস্তা করেছি এর ভিতরে, এখন এর ভিতরে আমি ঢেলে দিব। আমি এর ভিতরে ঢেলে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। ডালটা দিয়েও করা যায়, আমি ভাজার জন্য তেলটা দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এর ভিতরে এখন ঢেলে দিব আমার চিনি গুঁড়া চালগুলো। আমি চিনি গুঁড়া চালগুলো ঢেলে এটা কাঠি নিয়েছি এবং চালগুলোকে ভালো করে ভাজবো। চালগুলোকে ভেজে আমি 15-20 মিনিট হয় চালটা ভাজবো। অলরেডি আমার চালগুলো ভাজা হয়ে গেছে। আমি এর ভিতরে আসলে গাজর দিই অনেক সময়, আজকে গাজর নাই, বা মটরশুঁটি দেই। ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিব। আমি এর ভিতরে পরিমাণ মতো পানি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো পানি ঢেলে দিয়ে ভালো করে এটাকে আমি নাড়তেছি। ভালো করে এটাকে নেড়ে একটু উল্টাইতে দেব। এরপরে আমি মাংসটা অ্যাড করব যখন আরেকটু চালটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি আমার সসপ্যানের ঢাকনাটা উঠাচ্ছি। দেখেন মোটামুটি আমার পোলাওগুলা পাতিল ভরে গেছে। বেশি করে করছি তো, বেশি কোনো জাঁকজমক কোনো অনুষ্ঠান না। আমি টক দই এবং বিরিয়ানির মশলাটা আমার আগে থেকে করা ছিল,
এই বিরিয়ানির মশলাটা আমি দুইভাবে মিশাই, কোনো সময় মাংসের ভিতরে ম্যারিনেট করে, আর কোনো সময় আমি এই চিকেনের কির মধ্যে ঢেলে দিই মশলাটা। দেখুন সুন্দর করে এটাকে ঢেলে দিছি। এটাকে ভালো করে এখন নেড়ে দিব। এখন এই মশলাটাকে আমি ভালো করে নেড়ে দিলাম এবং মাংসটাকে ভালো করে এখন একটা কালার ফ্লেভার আসবে। এখন আমার এই মাংসটাকে আমি এর ভিতরে মিশিয়ে দিব। দেখেন আমি ফ্রাই প্যান থেকে ঢেলে দিচ্ছি। এই ফ্রাই প্যান থেকে আমি এটাকে ঢেলে দিচ্ছি। এখন ঢেলে মশলার বিশেষ করে মাংসের উপরে থাকলেই হয়। গরম পানি একটু আমার করা ছিল, আমি গরম পানিটা মশলাটা একটু সামান্য পানি দিয়ে নেড়ে এখন এমনভাবে নেড়ে দেব যেন এটা দমে দমে আসে, উপরে মশলাগুলো নিচে চলে যায়, মাংসগুলো উপরে থাকে। দেখেন কত সুন্দর কালার ফ্লেভার আসছে। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে দিব। এখন আমার বিরিয়ানিটা আমি 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর কালার ফ্লেভার আসছে, খুব সুন্দর রং কালার এবং খুব সুন্দর কালার ফ্লেভার। আমি এখন এটাকে নামিয়ে সার্ভ করব। চলুন এটাকে পরিবেশন করি। আমি আমার খাবারটা অলরেডি কমপ্লিট, খাবারটা সার্ভ করলাম শাহানা সামন ব্লকে। আজকে আপনাদের জন্য আমি বলছিলাম যে আমার বাচ্চার জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমি চিকেন বিরিয়ানি, এটা আমি সম্পূর্ণ আমার ঘরোয়া পরিবেশে যা ছিল আমার ঘরে, অনেক উপকরণ লাগে কিন্তু আমি মোটামুটি আমার খাবারগুলা কমপ্লিট। আর অবশ্যই জানাবেন এখানে কোক, It's time for celebration. এখন আমার বাসায় ছোটোখাটো একটা পার্টিও চলতেছে আমার বাচ্চার, আমরা ঘরোয়া পরিবেশে। আমার খাবারটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। সামনের দিন নিয়ে আসবো ট্যাংরা মাছের ভুনা।